আজকের এই ভিডিওতে আনবক্সিং করে দেখাতে যাচ্ছি দারাজ থেকে কিনা 55 টাকার মিস্ট্রি বক্স, অর্থাৎ 11/11 ক্যাম্পিং উপলক্ষে 3 নভেম্বর দারাজ যে মিস্ট্রি বক্সগুলো বিক্রি করেছিল 55 টাকা করে 4টা থেকে 5টা পর্যন্ত। তো ওই সময়টাতে আসলে আমি 4টি মিস্ট্রি বক্স কিনতে পেরেছিলাম। তারই প্রেক্ষিতে আপনারা মোটামুটি এখানে 4টি প্যাকেজ দেখতে পাচ্ছেন। তো এক এক করে সবগুলো প্যাকেজ আনবক্সিং করার পাশাপাশি প্রত্যেকটি আইটেম ভালোভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং এগুলোর প্রকৃত দাম যদি আমি আসলে পাই দারাজে তাহলে অবশ্যই ডিসপ্লের উপরে দিয়ে দিব। আর এই সবগুলো প্যাকেজই কিন্তু আসলে ডেলিভারি চার্জ দিয়ে আমার ক্রয়কৃত দাম পড়েছিল 105 টাকা করে। তো মোটামুটি এখানে আসলে 420 টাকা দামের ইনভেস্ট রয়েছে। তো দেখা যাক এটার মধ্যে থেকে আসলে কীরকম আইটেম পাই বা কী রয়েছে এটার মধ্যে, সেটা আপনাদেরকে নিয়ে আনবক্সিং করলে বোঝা যাবে। আর এছাড়াও কিন্তু দারাজের আসলে অনেক আনবক্সিং ভিডিও আমার এই চ্যানেলে রয়েছে। আপনারা সেই ভিডিওগুলো না দেখে থাকলে এই ভিডিওর আই বাটন এবং এই ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে দেখে নিতে পারেন। এবং এর আগে আমি আসলে অনেক মিস্ট্রি বক্সের আনবক্সিং ভিডিও করেছিলাম, সেই ভিডিওগুলোর লিঙ্ক পেয়ে যাবেন। তো চলুন আজকের এই মিস্ট্রি বক্সের আনবক্সিং ভিডিওটি শুরু করা যাক। দেখা যাক 105 টাকা করে আসলে কি পেয়েছি, অর্থাৎ 55 টাকা দামের মিস্ট্রি বক্সের মধ্যে দারাজ কী দিয়েছে। তো প্রথমে আমি আসলে এই প্যাকেটটি দিয়ে আনবক্সিং শুরু করব, কারণ এই প্যাকেটটি আমার কাছে মনে হচ্ছে যে আসলে একদমই ফালতু কোনো জিনিস পেয়েছি। প্রথম হাতে নিয়ে আসলে মনে হচ্ছিল যে কোনো বাটি টাটি জাতীয় বা বাসন জাতীয় কোনো কিছু আসলে দিয়েছে, বাট পরে অনুভব করতে পারছি নিচের তলাটি একদমই নেই, অর্থাৎ খালি জাস্ট ফ্রেমটি রয়েছে। তো চলুন প্যাকেটটি সরাসরি ছিঁড়ে ফেলি। 55 টাকার মিস্ট্রি বক্স, অর্থাৎ আমার ক্রয়কৃত দাম পড়েছে 105 টাকা। আমি সম্পূর্ণ প্যাকেজটি ছিঁড়ে নিলাম, এবার ভিতর থেকে বের করে নিই। তো এখান থেকে বের করে নিলাম, দেখতে পাচ্ছেন মোটামুটি এই আইটেমটি। এখানে দুটি জিনিস আসলে দেখতে পাচ্ছি, একই ধরনের দুটি জিনিস, বাট এগুলো আসলে কি কাজে লাগে আমার ঠিক জানা নেই। তো এই হচ্ছে মোটামুটি আসলে একটি মিস্ট্রি বক্স। দেখতেই পেলেন যে 105 টাকা দিয়ে আসলে একদমই বাজে জিনিস বা ফালতু জিনিস পেয়েছি, কোনো কাজেই লাগবে না। আমি উপরে ক্যামেরা দিয়ে আপনাদের একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করছি। তো এই ফ্রেমগুলোর মধ্যে আসলে আমি এখানে দাঁত এবং এই পাশে দাঁত দেখতে পাচ্ছি, বাট কী কাজে লাগবে ঠিক জানি না বা বুঝতেও পারছি না। তো এই ছিল মোটামুটি আসলে একটি মিস্ট্রি বক্সের প্যাকেজের আইটেম। তো আমি আপাতত এই প্যাকেজটি এবং এই আইটেমটি সাইডে রেখে দিচ্ছি এবং নেক্সট আমি আপনাদের আনবক্সিং করে দেখাবো আসলে এই প্যাকেজটি। তো দেখা যাক আরেকটি প্যাকেজের মধ্যে আসলে কি পাওয়া যায়। আমি প্যাকেজটি ছিঁড়ে নিচ্ছি, অলরেডি ছিঁড়া হয়ে গিয়েছে। এবার যদি আসলে ভিতর থেকে বের করে নিই, তো আসলে অনেক জিনিসপত্রটার মধ্যে দেখতে পাচ্ছি, বাট সবগুলি মনে হচ্ছে ফিমেল ক্যাটাগরির। দেখতেই পাচ্ছেন আপনারা, আমি আপনাদের একটু উপরে ক্যামেরা দিয়ে আসলে সম্পূর্ণ জিনিসগুলো দেখাই যেন আপনারা ভালোভাবে বুঝতে পারেন। তো আমি এই আইটেমগুলো দেখানোর আগে দেখতে যাচ্ছি এটার মধ্যে আসলে কি রয়েছে। আমি প্যাকেট থেকে বের করে আসলে আপনাদের দেখাই। তো এখানে আসলে ফোম জাতীয় কিছু একটি রয়েছে মেবি। আমি প্যাকেট থেকে আসলে বের করে আপনাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন যে এখানে আসলে এগুলো কি দেওয়া হয়েছে আমি ঠিক বুঝতে পারছি না, মানে ফোম জাতীয়। এবং এই পাশটাতে আসলে আঠা রয়েছে, অর্থাৎ পুরোটাই আসলে একটি মানে স্টিকার জাতীয় ফোম, মোটামুটি ভালো লম্বা, প্রায় 3 ফিটের কাছাকাছি, 3 ফিট পুরো হবে না। তো যাই হোক, আমি আপাতত এই ফোমটি এভাবেই রেখে দিই। আর দেখা যাক এই প্যাকেটের মধ্যে আসলে এইগুলো কি দিয়েছে। আমি এক এক করে আসলে প্যাকেটের আইটেমগুলো সব বের করে নিচ্ছি। তো আমি আসলে এক এক করে সবগুলো আইটেমই বের করে নেই। তো দেখতে পাচ্ছেন মোটামুটি সবগুলো আইটেমই আসলে বের করে নিলাম। তো এখানে দেওয়া হয়েছে এরকম একটি জিনিস। তো এইটা কি আসলে দেখি। দুই পাশ দিয়ে আসলে এটা ব্রাশ, আসলে এই পাশ দিয়ে এরকম একটি ধরনের ব্রাশ এবং এই পাশ দিয়ে মেবি আরেক ধরনের রয়েছে। ওই পাশ দিয়ে আসলে কোনো কিছু খোলার ক্ষেত্রে আসলে এই জিনিসটি হেল্পফুল হবে। তো যাই হোক, আমি আপাতত এইভাবে রাখি এবং এই জিনিসটি লাগিয়ে রাখছি। আমি একটি আইটেম সাইডে রাখি, দেখি আর বাকিগুলোতে আসলে কি রয়েছে। তো এখানে দেওয়া হয়েছে আসলে অনেকগুলো প্লাস্টিক জাতীয়, এগুলো কি আমি ঠিক বুঝতে পারছি না বা আমার জানাও নেই যে আসলে এগুলো কি কাজে লাগে। তো মোটামুটি এই ছিল একটি জিনিস, এটা সাইডে রাখছি। আর দেখি এখানে কি রয়েছে। আমি এখান থেকে সম্পূর্ণ জিনিসটি বের করে নিলাম। তো এই জিনিসটি আসলে খুবই মনে হচ্ছে ভালো কিছু পেয়েছি, অর্থাৎ একটি লাইট পেয়েছি। তো আমি এই জিনিসটি আসলে এখান থেকে খুলে আপনাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন দুই পাশে এরকম মানে দুটি হ্যাঙ্গারের মতো রয়েছে, এভাবে দাঁড়া করিয়ে এখানে লাইটটি জ্বালানো যায়। এখানে সুইচ রয়েছে এবং এখানে পাওয়ার কানেকশন দেওয়ার জন্য একটি টাইপ 2 পোর্ট রয়েছে। আর এছাড়াও এটার ভিতরে দেখতে পাচ্ছি যে দেওয়া হয়েছে একটি এরকম পাওয়ার ইনপুট কেবল, অর্থাৎ চার্জিং কেবল। তো মোটামুটি আসলে ইলেকট্রিক কাজের জন্য মনে হচ্ছে সবগুলো আইটেমই ব্যবহার করার আইটেম। অর্থাৎ এখানে লাইটটি আসলে মানে একটি টেবিল লাইট দেওয়া হয়েছে এবং ওখানে আমি দেখতে পাচ্ছি যে জেল জাতীয় মানে লেখা রয়েছে, অর্থাৎ মানে আঠা জাতীয় আর কি, এরকম কিছু হতে পারে। আমি আসলে আরেকটু দেখে নেওয়ার চেষ্টা করছি।
তো দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে বেসকট জেল পলিশ। তো এটা মেবি আঠা টাঠা জাতীয় কিছু কিনা আমি ঠিক বুঝতে পারছি না, হয়তো এরকম কিছু হতে পারে। তো যাই হোক, মোটামুটি আসলে এখানে এরকম একই ধরনের রয়েছে 3টি, এখানে রয়েছে ভিন্ন ধরনের একটি, আর এখানে এরকম একই ধরনের রয়েছে আবার 2টি। তো এখানে মেবি 2টি এক নয়, কারণ এখানে লেখাগুলো আমি ভিন্ন দেখতে পাচ্ছি। তো এগুলো আসলে আঠা আঠা জাতীয় কিছু হতে পারে, এবং এখানে আঠা ব্রাশ রয়েছে, আর একটি লাইট দেওয়া হয়েছে। এছাড়াও এখানে কিছু প্লাস্টিক জাতীয় জিনিস রয়েছে। তো এগুলো আসলে কী কাজে লাগে আমার ঠিক বুঝতে পারছি না। আর এখানে এরকম জিনিস দেওয়া হয়েছে যে জিনিসটি আসলে দুই পাশে খসখসা, অর্থাৎ নখ কাটার পর আমরা সাধারণত যে নখ ঘষার জন্য যে জিনিসগুলো ব্যবহার করি, অর্থাৎ ম্যানিকিউর সেটের মধ্যে আসলে সাধারণত যে ধরনের জিনিসগুলো দিয়ে থাকে ওই ধরনেরই একটি আইটেম। তো যাই হোক, এই ছিল মোটামুটি আসলে আরেকটি মিস্ট্রি বক্স। তো মোটামুটি আসলে আঠা আঠা জাতীয় এই ধরনের জেল টেল দেওয়া হয়েছে, এগুলো আমি এটা ভিতরেই রেখে দিচ্ছি আপাতত। আর এছাড়া এখানে একটি জিনিস দেখতে পাচ্ছি, তো এখানে দেওয়া হয়েছে আসলে এরকম একটি ক্লিপ, দেখতে পাচ্ছেন আপনারা। এই ক্লিপটি পলিথিনের ভিতরে রয়েছে। তো আগেরটির তুলনায় আসলে মোটামুটি এটি ভালো ছিল, যেহেতু আসলে একটি লাইট পেয়েছি এবং কিছু আঠা জাতীয় জেল রয়েছে, এগুলো আসলে কাজে লাগানো যাবে এরকম একটি ব্যাপার। তো যাই হোক, আমি আপাতত এই প্যাকেজটি সরিয়ে রাখছি, এবং নেক্সট আমি আপনাদের আনবক্সিং করে দেখাবো। আসলে এই প্যাকেজটি আনবক্সিং করে দেখাই, একটু বড় টাইপের প্যাকেজ, এটি একটু পাতলা টাইপের। তো এটা আমি পরে আনবক্সিং করি, আগেই বড়টি আনবক্সিং করে দেখি যে এই 55 টাকার মিষ্টির বক্সের মধ্যে আসলে কি এসেছে বা ভাগ্যে কি রয়েছে। তো আমি প্যাকেট থেকে বের করে নিচ্ছি, প্যাকেটের মধ্যে আর কিছুই নেই। এই হচ্ছে মোটামুটি আসলে একটি আইটেম, সম্পূর্ণ আসলে একটি ইনটেক পলি আমি দেখতে পাচ্ছি, অর্থাৎ একদম ইনটেক অবস্থায় রয়েছে, এবং মেবি হচ্ছে আসলে একটি ট্রিমার জাতীয় কিছু হতে পারে। তো আমি আসলে এই পলিথিনটি কেটে আপনাদের দেখাই, সেক্ষেত্রে আপনাদের বুঝতে সুবিধা হবে। তো আমি এই পাশ থেকে পলিথিনটি কেটে নিচ্ছি, এবং ভিতরে আসলে কি ধরনের আইটেম রয়েছে সেই জিনিসটি আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো মোটামুটি আমি এই পলিথিনটি কেটে আসলে বের করে নিচ্ছি। তো এই বক্সটি আসলে চাপ লেগেছিল, জারির খিদে কিছুটা অবস্থা খারাপ। তো সম্পূর্ণ আমি প্যাকেজ থেকে বের করে নিলাম। এই প্যাকেজের মধ্যে আর কিছুই নেই, একদমই ফাঁকা প্যাকেজ। একটি ইউজার ম্যানুয়াল রয়েছে, আর এখানে দেখতে পাচ্ছি একটি ব্রাশ এবং চার্জিং কেবল দেওয়া হয়েছে টাইপ সি। আমি আগে আসলে এই জিনিসটি বের করে দেখাচ্ছি আপনাদের। তো আমি সম্পূর্ণ উপরে ক্যামেরা দিয়ে আপনাদের আইটেমটি দেখানোর চেষ্টা করছি, যেন আপনারা স্পষ্টভাবে দেখতে পারেন। তো যেমনটা আসলে ভেবেছিলাম মনে হচ্ছে এরকমটাই, যে ট্রিমার জাতীয় কিছু। তো দেখতে পাচ্ছেন এখানে আসলে একটি গ্লাস লাগানো ছিল এরকম, আর এই হচ্ছে মোটামুটি আইটেমটি। তো মোটামুটি শেভ করার কাজে আসলে এই ট্রিমারটি ব্যবহার করা যাবে এরকম একটি ব্যাপার। এই পাশে রয়েছে একটি, এবং এদিকে রয়েছে আসলে আরেকটি, আপনারা সাউন্ডটি শুনতে পাচ্ছেন। এবং এই পাশ দিয়ে আসলে একটি সুইচ দেখতে পাচ্ছি, এই সুইচটি প্রেস করলে আসলে জিনিসটি খুলে যাচ্ছে, অর্থাৎ ভিতরে চুল বা পশম গিয়ে আসলে যখন একদমই ভরে যাবে তখন কিন্তু ক্লিন করা যাবে এরকম একটি ব্যাপার। তো এই জিনিসটি আসলে খুবই ভালো হয়েছে, অর্থাৎ মাত্র 115 টাকা হিসেবে কিন্তু খুবই ভালো হয়েছে, আর একদমই ব্র্যান্ড নিউ একটি জিনিস দিয়েছিল। একদম ইনটেক পলি আপনাদেরকে কেটে দেখালাম। তো যাই হোক, আমি আপাতত এই আইটেমটি আগের মতোই করে আসলে রেখে দিচ্ছি। আর পিছনের অংশে রয়েছে আসলে টাইপ সি চার্জিং পোর্ট, এবং এটার মধ্যে আসলে টাইপ সি একটি ইউএসবি কেবল দেওয়া হয়েছে এবং একটি ব্রাশ দেওয়া হয়েছে এটিকে ক্লিন করার জন্য। তো যাই হোক, আমি আপাতত এই ট্রিমারটি এটার মধ্যেই রেখে দিচ্ছি, এবং এই প্যাকেজগুলো সবগুলো সরিয়ে রাখছি। তো প্যাকেজগুলো আমি সাইডে রেখে দিই, এবং নেক্সট আমি আপনাদের আনবক্সিং করে দেখাবো এই লাস্ট প্যাকেটটি। তো অলরেডি 3টি মিস্ট্রি বক্স আনবক্সিং করে ফেললাম, মোটামুটি 2টির মধ্যে ভালো ভালো জিনিসই পেয়েছি। তো এই মিস্ট্রি বক্সটি দেখা যাক এটার মধ্যে আসলে কি পাই। পলিথিনটি আসলে খুব ইজিলি ছিঁড়ে গেল, ভেবেছিলাম হয়তো বা কি একাকে ছিঁড়ে যাচ্ছে কিনা বা ছিঁড়া কিনা। এখানে আসলে আচ্ছা, আমি এই জিনিসগুলো সাইডে রাখি এবং ভিতর থেকে আরও বের করে দেখি যে এটার মধ্যে কি রয়েছে। একটি ওয়েটফুল জিনিস এবং কালি জাতীয় মনে হচ্ছে। তো এটার মধ্যেও মেবি একটি ট্রিমার হতে পারে, আমি লেখা দেখতে পাচ্ছি যে ট্রিমার প্রফেশনাল এরকম একটি আইটেম। তো আমি এই জিনিসগুলো আপনাদের উপরে ক্যামেরা দিয়ে দেখাই, তাহলে আপনারা আরও স্পষ্টভাবে বুঝতে পারবেন। তো আমি এই আইটেমটি সাইডে রাখি, তার আগে আসলে আমি আপনাদের দেখাতে যাচ্ছি যে এখানে কি রয়েছে। তো এখানে আসলে দেওয়া হয়েছে একটি মোবাইলের ব্যাক কভার। তো এই মোবাইলের ব্যাক কভার এটা হচ্ছে গিয়ে, এখানে আসলে ব্যাক কভারের মডেল নাম্বারটি দেওয়া রয়েছে মিলজু নোট 8। তো এটি আসলে কোন মোবাইলের আমার ঠিক জানা নেই। তো যাই হোক, এই ব্যাক কভারটি আসলে দেখে খুব একটি লাভ হবে না, ব্যাক কভারটি সাইডে রাখি। আর এছাড়াও এটার মধ্যে আসলে আরও প্যাকেট রয়েছে, তো আমি এই প্যাকেটটি থেকে আপনাদের বের করে দেখাচ্ছি। আমি সম্পূর্ণ প্যাকেটটি ছিঁড়ে নিলাম। তো দেখতে পাচ্ছেন এখানে আসলে দেওয়া হয়েছে একটি ইউএসবি লাইট। তো আমি আসলে এই লাইটটি আপনাদেরকে জ্বালিয়ে দেখাবো, সেক্ষেত্রে আপনারা স্পষ্টভাবে বুঝতে পারবেন। আমি এই ধরনের একটি লাইট আসলে কিনতে চাচ্ছিলাম, এই 1111 নিয়ে আমি কার্ডে নিয়ে রেখেছি যে
এই ধরনের একটি লাইট কিনবো, বাট মিস্ট্রি বক্স আসলে পেয়ে গিয়েছি, খুবই ভালো হয়েছে। আমি এই লাইটটা আপনাদের আগে জ্বালিয়ে দেখাচ্ছি। তো তারই প্রেক্ষিতে আমার তৈরি করা একটি পাওয়ার ব্যাঙ্কের সঙ্গে আমি আসলে এই জিনিসটি লাগিয়ে নিচ্ছি। তো মোটামুটি দেখতে পাচ্ছেন এই লাইটটি আসলে জ্বলছে। তো মোটামুটি আসলে নীল রঙের একটি কালার দেওয়া হয়েছে এবং এটি ঘোরালে আসলে লাইটের ডিজাইনটি চেঞ্জ হয়। আমি যদি আপনাদের হাতের উপরে নিয়ে দেখানোর চেষ্টা করি, আসলে দিনের আলোর জন্য বোঝা যাচ্ছে না, বাট রাত হলে আসলে এই জিনিসটা আর স্পষ্টভাবে বোঝা যেত। তো যাই হোক, এই ছিল মোটামুটি আসলে আরেকটি আইটেম। তো একটি প্যাকেজের মধ্যে মোটামুটি 3টি জিনিস দেওয়া হয়েছে, ব্যাক কাভার, এরকম একটি ইউএসবি লাইট, আর এছাড়াও রয়েছে একটি ট্রিমার মেবি। তো আমি দেখি আসলে মনে হয় এটার মধ্যে ট্রিমারই রয়েছে, কারণ আমি এই পাশটাতে দেখতে পাচ্ছি যে লেখা রয়েছে ট্রিমার প্রফেশনাল এবং এখানে একটা মডেল নাম্বারটি দেওয়া রয়েছে। তো আমি পলিথিনটি আসলে খুলে নিচ্ছি। তো এই ট্রিমারটি একদমই চাপ লেগে নষ্ট হয়ে গিয়েছে মনে হচ্ছে, মানে একদমই প্যাকেটটি নষ্ট হয়ে গিয়েছে, বাট ভিতরের আইটেমটি দেখি কি অবস্থা। তো আমি সম্পূর্ণ জিনিসটি বের করে নিচ্ছি। তো মোটামুটি বের হয়ে গিয়েছে। তো দেখতে পাচ্ছেন যেরকমটা ভেবেছিলাম, অর্থাৎ একটি ট্রিমারই দেওয়া হয়েছে। তো মোটামুটি 2টি আসলে ট্রিমার পেয়ে গিয়েছি, বাট আমার বাসাও আসলে আরও 2টি ট্রিমার রয়েছে, এরকম একটি ব্যাপার আমার ক্রয়কৃত। তো দেখতে পাচ্ছেন এই হচ্ছে মোটামুটি ট্রিমারটি এবং পিছনে রয়েছে সুইচ। তো সুইচটি আসলে অন করছি, বাট অন হচ্ছে না। ও এই অন হয়েছে। সুইচটি আসলে জোরে প্রেস করতে হয়। তো এই ছিল মোটামুটি আসলে আরেকটি আইটেম। দেখতে পাচ্ছেন এই জিনিসটি আসলে খুবই ভালো হয়েছে। ওই ট্রিমারটির থেকে আসলে এই ট্রিমারটি বেশি কাজে লাগবে, কারণ চুল কাটা বা শেভ করা সব ক্ষেত্রে আসলে এই ট্রিমারটি বেশি কাজে লাগবে। তো দেখি এটার মধ্যে আর কী হয়ে দেওয়া হয়েছে। এখানে একটি দেখতে পাচ্ছেন যে ইউএসবি চার্জিং ডক দেওয়া হয়েছে এই ব্যাটারিটিকে চার্জ করার জন্য, এবং এই ব্যাটারিটি ছাড়াও কিন্তু আমি যে কোনো ধরনের ব্যাটারি আসলে চার্জ করতে পারবো। এখানে ভোল্টেজ সেটিংটি দেওয়া রয়েছে 5 ভোল্ট 2 এম্পিয়ার এবং 500 মিলি এম্পিয়ারের ব্যাটারি চার্জ করতে পারবো। এবং এখানে একটি ব্যাটারি সিম্বল দেওয়া রয়েছে, বাট এটি আসলে জ্বলবে কিনা ঠিক জানি না। তো আমি একটি পাওয়ার ব্যাঙ্কের সঙ্গে লাগিয়ে দেখি যে আসলে এই লাইটটি জ্বলে কিনা নাকি। হ্যাঁ, আসলে দেখতে পাচ্ছেন এখানে একটি লাইট দেওয়া হয়েছে, ইন্ডিকেটর লাইট। তো যাই হোক, এই ছিল মোটামুটি আরেকটি আইটেম। আর এখানে এক্সট্রা কিছু চিরুনি দেওয়া হয়েছে, মোটামুটি 3 পিসের মতো আমি দেখতে পাচ্ছি, অর্থাৎ এই ট্রিমারটি সামনে অংশ লাগানোর জন্য। আর দেওয়া হয়েছে এরকম একটি ব্রাশ। তো এই ছিল মোটামুটি আসলে আরেকটি মিস্ট্রির বক্স। সবচেয়ে ভালো হয়েছে আসলে এই মিস্ট্রির বক্সটি, কারণ এই ট্রিমারটিও খুব কাজের এবং এই লাইটটিও আমার আসলে কিনতে চাচ্ছিলাম। আর এখানে একটি চার্জিং ডক যেহেতু পেয়ে গিয়েছি, সব ধরনের ব্যাটারি মোটামুটি চার্জ করতে পারবো। আর এখান থেকে খুলে আমি মোটামুটি ব্যাটারিটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন এরকম একটি ব্যাটারি আসলে এটার মধ্যে দেওয়া হয়েছে। তো যাই হোক, আমি আপাতত লাগিয়ে রাখছি। তো এই ছিল মোটামুটি আসলে আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। চ্যানেলের নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গেই থাকবেন। আর এছাড়াও কিন্তু দারাজের আরও 3টি মিস্ট্রি বক্সের আনবক্সিং ভিডিও আমার এই চ্যানেলে আসছে। আপনারা সেই ভিডিওটি দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটির সঙ্গেই থাকবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।